হ্যালো এভরিওয়ান, চলে আসলাম এই চ্যানেলের আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ভেহিকলস। তো চলো আমরা কথা না বলে আজকের ভিডিওটি শুরু করে দিই। প্রথমে আমি তোমাদেরকে দেখাবো ওয়াও, ভেরি নাইস একটি হাউস। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। এটি হচ্ছে একটি হোম অর্থাৎ বাড়ি। ওয়াও, এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইড, নো এটি হচ্ছে ফ্রন্ট সাইড। এটি হচ্ছে বাড়ির মেন গেট, উপরে খোলা বারান্দা আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সাইডে জানালা আছে। ওয়াও, এইখানে আবার বাড়ির জন্য সোফা রাখা আছে, সোফা সেট। খুবই সুন্দর এই বাড়িটি। তোমরা দেখতে পাচ্ছ এখানে টিভি রাখা আছে। এখান দিয়ে পেছনের অংশে এখানে একটি দরজা রাখা আছে। এখানে একটি বারান্দা আছে, খুব সুন্দর। ওয়াও, এটি আমরা দেখে ফেললাম। এরপরে এইখানে আছে, এটি হচ্ছে বিল্ডিং ব্লক। তোমরা অনেকেই এটি দেখে খেলাধুলা করে থাকো। ওয়াও ফ্রেন্ডস, অনেক সুন্দর একটি বিল্ডিং ব্লক আমরা দেখতে পাচ্ছি। এখানে আবার গাড়ি রাখা আছে এবং এগুলো সাজিয়ে সাজিয়ে বিল্ডিং তৈরি করা হয়, এটি আমরা দেখে ফেললাম। এই পাশে আমাদের কাছে একটি ট্রাক্টর আছে, অসাধারণ ট্রাক্টর। ওয়াও, কালারটা বেশ চমৎকার, লাল সবুজের ভিতরে করা হয়েছে এবং উপরে একজন ভদ্রলোক বসে আছেন, তিনি এই ট্রাক্টরটি চালাচ্ছেন। ওয়াও সুপার, আমরা দেখে ফেললাম। এখানে আছে একটি এরোপ্লেন। ওয়াও, সুপার একটি এরোপ্লেন আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, very nice airplane. Wow, এটি আমরা দেখে ফেললাম। এখানে আমরা একটি জিপ কার দেখতে পাচ্ছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সুপার, অসাধারণ করা হয়েছে। এখানে আছে তোমাদের সকল প্রিয় কি ট্রাক্টর। এটা হচ্ছে একটি ট্রাক, নিউ মডেল, এটাও প্যাকিং করা। তোমরা দেখতে পাচ্ছ সব ধরনের ট্রাকটি। এর উপরে আবার খেলনা আছে, এটা দিয়ে বালুগুলো এখানে রাখা হয়। কোদাল হিসেবে কাজ করে এটি। এই খেলনাগুলো এটা দিয়ে খেলা হয়। ওয়াও, ভেরি নাইস একটি ট্রাক, সাধারণ করা হয়েছে। এটিও আমরা দেখে ফেললাম। এপাশে আমরা একটি প্রাইভেট কার দেখতে পাচ্ছি। এখানটা আছে একটি ওল্ড মডেলের কার্স, মেট্রো রেল। এইখানে মেট্রো রেল লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। ফ্রেন্ডস, আজকে ভিডিওটি বুঝতে আজকের মতো বিদায় নিচ্ছি। বাই বাই।